নমস্কার, কেমন আছেন সবাই? শুভারম্ভ চ্যানেলের আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করব চিকেন কষা এবং ঝরঝরে পোলাও। তাহলে চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো। প্রথমে এখানে নিয়ে নিয়েছি চিনি আতপ চাল, যেটাকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে মাখিয়ে আমি রেখে দেব 25 মিনিট মতো হাওয়ায় শুকোতে। মাখানো চালটিকে এইভাবেই ঠিক একটা কাপড়ের উপর মেলে দিয়ে 3 থেকে 4 বার কিন্তু নেড়ে দিতে হবে এটাকে। এখানে আমি মাংসগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো আর রসুন কুচি এবং টুকরো করে কাটা আলু রয়েছে, যেটা আমি ভেজে নেব। এরপর একে একে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ, রসুন, টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ এবং বাটা মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর গরম জলে রাখা মাংসটাকে আমি ঝুড়িতে ঝাঁকা দিয়ে নিয়েছি এবং এটা এবার দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। চিকেন কষা কিন্তু রেডি হয়ে গেছে। আজকেরটা যেহেতু পোলাওয়ের সাথে ছিল, সেই জন্য বেশি ঝোল রাখা হয়নি। চিকেন কষার মাঝে মাঝে কিন্তু আমি এটা বারবার এসে নেড়ে দিয়েছি, যার জন্য দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে চালটা, একদম পারফেক্ট হয়ে গেছে পোলাও রাঁধার জন্য। চলুন এবার তাহলে পোলাওটা তৈরি করা যাক। কড়াইয়ে সাদা তেল এবং সামান্য পরিমাণে ঘি দিয়ে প্রথমে চিনে বাদামগুলো ভালো মতো করে ভেজে নেব। এরপরেই দিয়ে দেব গোটা গরম মশলা এবং গোটা জিরে ফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে যে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ, সেটা দিয়ে দেব এবং হালকা একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে চালটাকে দিয়ে দেব। চালটা হালকা একটু ভাজা যখন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন, তখনই দিয়ে দেব গরম জল। জলটা দিতে হবে চাল যে পরিমাণে দেবেন তার ঠিক ডবল, মানে 4 কাপ যদি চাল হয় তাহলে 8 কাপ জল। চালগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, আপনারা দেখে নেবেন সেদ্ধ হয়েছে কি না। এবং সেদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি, কারণ পোলাও মানেই চিনি, আর চিনিটা বাঞ্ছনীয়, তবে কম বেশি করে দিতে পারেন আপনারা। ফাইনাল লুকটা কিন্তু এবার আপনারা নিজেই দেখে নেবেন, আমি আর কিচ্ছু বলবো না। সারা জীবন এই মন তোমার প্রেমেতে চাই আরো যে পাগল হতে। দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না। তুমি আমার জীবন